ফলো করি না। হেডশট দিলাম দুটো পুক করে একটা বডি শট মেরে ব্যাস নক করে দিল। এটাই দরকার ছিল, সেটা পেয়েছি। এসকেএস ভাই তুই তো এইখানে দেখ হাতের ছাপ ইরি জম্বি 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 মোড আসছে তো তার ট্রেলার এটা। কি ভাই কি জন্য ভয়টা পেলি হঠাৎ? ইরি দেয়ালে দেয়ালে হাতের ছাপ ইরি এখানে হাতের ছাপ এটা জম্বি মানে আরে বাড়া জম্বি এটা মানেটা কি? আমার লাগবে না তুই দুখানা নিয়ে নিয়ে দুখানা গাড়ি আছে 30-এ। M24 যখন বলছি হেডশট দিলে কিন্তু কোনো কথা নেই। ঠিক আছে আমাকে পাঠা বানাচ্ছি বলি বানাও। পাঠা বানাচ্ছি না রে ভাই আমি স্কোপ আটটা গাড়ি 345-এ গাড়ি আমাদের বেরিয়ে যেতে হবে। বেরিয়ে চো লুটবি পরে লুট এই করছে কি? পারফেক্ট শাবাশ। কিউট লাগছে বল আওয়াজটা। এই গাড়ি গেল দুখানা গাড়ি নিয়ে ঘুরছিল দুখানা গাড়ি চলে আমি গেলাম। ভাই বেরিয়েছো ভাই পাঙ্গা নিলাম না বেরিয়েছো বেরিয়েছো আমরা দুজন গাড়ি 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 ওইদিকে চলো চলো আমার পেছনে গাড়িটা চলো আমাদের পেছনে গাড়ি একই জায়গা নিয়েছে আবার রান্দি করো এটাই আমার জন্য সাইড হবে তবে এই পাশে গেছে এখানে দাঁড়া এখানে দাঁড়া এখানে দাঁড়া গাড়ি চলে এসছে মনে হচ্ছে দাঁড়া এখানে দাঁড়া একটু আমি হিল করে তো ফোরেক্সটা নিয়ে যাই এসে নিয়ে যেতে হবে। পেছনে পেছনে ওই ফরেক্সটা কোথায় ফেললি? ফিরিনি এখন গাড়িটা দেখছিলাম গাড়ির কভারে গাড়ির সামনে না গরু
গাড়ির পেছনে আয়, পেছন দিয়ে মার। আর আমাকে ফোরেক্সটা দে, নইলে তুই একাই মারবি। আমাকে ফোরেক্স দিবি না? গাড়ির ভিতরে ঢুকে মারছি। আর আমাকে ফোরেক্সটা দে ভাই, আমি ব্যাকআপও দিতে পারবো না। এক সেকেন্ড নামছি। পিছনে এসছি গাড়ি। কি এরকম দৌড় করে? গাড়িতে কততে? একটা ড্রপের পাশে। পারফেক্ট यार, शाबाश। একটা ড্রপে গাড়ি ঢুকছে সব। ঢুকতে না, এদিকে যাচ্ছে। গাড়িতে না না, ওরা গাড়ি চালাচ্ছে। না হেডশট দে নেমেছে গাড়িতে। নামিনি। দাঁড়া কোথাও আছে, কোথাও আছে। গাড়ির মধ্যে রয়েছে না।